আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে বলেছিলাম যে পরের ভিডিওতে মাইক্রোওয়েভ ওভেনের একটি টাচ প্যানেলের কাজের ভিডিও দেব। তো সেই মাফিক কথা রেখেছি, আপনাদের মাঝে নিয়ে এসেছি স্যামসাংয়ের মাইক্রোওয়েভ ওভেনের টাচ প্যানেলের কাজ করা আর কি। এটার সমস্যা হচ্ছে এই প্যানেলগুলোর মধ্যে এই আপনার স্টার্ট বাটন আর হচ্ছে এই স্টপ বাটন আর কি। এই স্টার্ট বাটন আর হচ্ছে এই পাশে আছে হলো আপনাদের কি বলে স্টপ বাটন। হ্যাঁ, স্টপ বাটন। তো এই দুটো মূলত কাজ করতেছে না, মূলত বলতে কি সবগুলোই কাজ করতেছে না। তো স্টার্ট আর স্টপ এই দুটোই যদি কাজ না করে তাহলে তো মাঝখানের যে যতগুলো আছে সেগুলো তো কাজ করবে না, স্বাভাবিক। ঠিক আছে, তো আমি আপনাদেরকে এই ওভেনটা চার পাঁচটা ঘুরায় দেখাচ্ছি, দেখলে পরে বুঝবেন। এর যে পিছনে যে আপনার ইয়ে আছে কি বলে মডেল নাম্বার আছে, তো এটাও দেখাবো আপনাদেরকে। তো দেখেন ওভেনটা দেখতে কেমন, চারপাশ দিয়ে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের যে ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে, যেহেতু এক হাত দিয়ে ভিডিও করতে হয়েছে আর এক হাত দিয়ে কাজ করতে হয়েছে। তো এই দেখেন এটার মডেল নাম্বার, এটা আপনার কি বলে, তো যাই হোক, এখন ওই পাশটা দেখাই। এই পাশে একটা নাট আছে, যে এই পাশে একটা নাট আছে। এই এই একটা নাট আর পিছনে আছে হচ্ছে চারটে নাট, এই মোট পাঁচটা নাট আছে। তো এই আপনার ফ্রন্টের সাইড তো দেখিয়েছেন। তো যাই হোক, এবার আমরা লাইন দেব, কারেন্টের লাইন দেব, কারেন্টের লাইন দিয়ে চেক করব। তো এখন আমরা কারেন্টে প্লাগ ইন করব। দেখেন এই যে প্লাগ ইন করলাম, কারেন্টের লাইন দিলাম। এই যে সুইচ দিছি, এই যে লাইন আসছে। এবার আপনাদেরকে সচক্ষে দেখাবো যে আসলে এটার কাজ করে কি করে না। আপনারা হয়তো ভাবতেছেন যে এটা কাজ করে, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে কাজ করে না। তো এখন দেখেন এই যে আমি আঙুল দিয়ে প্রেস করতেছি, কোনো কাজ করতেছে না। দেখেন এই যে আঙুল দিয়ে চাপ দিচ্ছি, কাজ করতেছে না। এই যে কাছে থেকে দেখেন, কোনো বাটনে কাজ করবে না। দেখেন স্টাফও কাজ করতেছে না। এখন কারণ ঢাকনা খুলে, সামনে যে দরজা আছে দরজাটা খুলে ওভেন আর কি যেদিক দিয়ে খাবার ঢোকায় খুলে দেখাচ্ছে। দেখেন ভিতরে ওই দেখেন লাইট জ্বলতেছে, খুবই ভালো একটা পরিবেশ। তো যাই হোক, এই দেখেন লাইট জ্বলতেছে, কোনো নোংরা নাই, কিছু নাই। প্রায় নতুনের মতোই আছেন, নতুনের কন্ডিশনের মতোই আছে। যাই হোক, এখানে কি কি যেন লেখা আছে, যাই তো ভালো বোঝা গেল না, থাক। এগুলা পরে আর কাজ নাই, তো যে কাজ সেটাই করি। দেখেন জিনিসটা কেমন দেখায়। এখন চলেন লাইনটা আর কি, আমরা এখন লাইনটা অফ করে দেই।
অফ করে দিয়ে খোলা শুরু করি। যেহেতু একটা ঢাকনা আছে, 5টা নাট, নাটগুলো খোলা শুরু করি। নাট খুলে তারপরে ভিতরের কাজগুলো কি কি আছে একটু হালকা পাতলা দেখায় দেব। ভিতরে থাকবে কি, আছে একটা হাই ভোল্টেজ ট্রান্সফরমার, যেটা 220 বা 250 এর মধ্যে, 220ই থাকে, 220-এর থেকে আর সর্বোচ্চ 250 ভোল্ট। যাই হোক, 220-এর থেকে সে 2400 থেকে 2500 ভোল্টেজ উৎপাদন করে। করে উপরে যে একটা ইয়ে আছে, মানে যেটা হিট গরম হয়, ঠিক আছে, ওটাকে ম্যাগনেট্রন বলে। তো ম্যাগনেট্রনে পাওয়ার দেয়, ও আর কি হিটটা প্রডিউস করে, ওই হিটটা দেয়, ঠিক আছে। আর ভিতরে একটা ক্যাপাসিটর আছে, একটা কুলিং ফ্যান আছে, এইগুলা। আর ওই পাশের দরজার যে লকটা থাকে, লকের কাছে কিছু সুইচ থাকে, যেগুলো প্রেস করলে পরে আর কি, মানে ঢাকনা লাগাই, দরজা লাগাই দিলে পরে ওগুলো আর কি অ্যাক্টিভ করে সুইচগুলা, ঠিক আছে। এর মধ্যে একটা বাল্ব আছে, একটা লজিক বোর্ড আছে, আর সামনে কিপ্যাড। তাছাড়া আর কিছুই নাই এই পাশে। তো এক হাতে আর কি মোবাইল ধরা, আর এক হাতে কাজ করা একটু সমস্যাই হয়েছে। তারপরও চেষ্টা করেছি যথাসাধ্য আপনাদের মাঝে ভালোভাবে উপস্থাপন করার, যথাসাধ্য চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে আপনাদের কাছে। তো একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন পুরাপুরি, তবেই কাজগুলা বুঝতে পারবেন। তো যে কাজটা হয়েছে আর কি, এটা সমস্যা, যেহেতু এটা টাচ প্যানেল। তো টাচ প্যানেলে আসলে দুইটা ভাগ থাকে। এই আপনার কি বলে ওটা, আমরা তো প্লাস্টিক বলে, প্লাস্টিক বা পলিথিন, যাই হোক, প্লাস্টিক পলিথিন একই। প্লাস্টিকের উপরে আর কি কার্বন করা, কার্বনের উপরে মনে করেন যে প্লাস্টিকের উপর কার্বন করে ওটা প্রিন্ট করা আর কি। যে ইয়েটা আছে, দুইটা ভাগ থাকে এটার। তো এটা যেহেতু টাচ প্যানেলটা, সামনের যে কানেক্টর আছে, কানেক্টের উপরে যে কার্বনটা থাকে, কার্বন নষ্ট হওয়ার কারণে এখন ঢাকনাটা খুলে ফেলি। হ্যাঁ, ঢাকনাটা খুলে ফেললে পরে আপনারা দেখতে পারবেন, এই যে সামনে যে বড় এটা দেখতেছেন, এটাই হচ্ছে ম্যাগনেটন। এটা এটাই হচ্ছে আপনার হিটটা প্রডিউস করে। তো এই যে কাছে দেখাই আর কি, ওইভাবে তো ফিক্সড করে ভিডিও করি না। এই যে এটা হচ্ছে ম্যাগনেটন উপরেরটা, আর নিচেরটা হচ্ছে এই ট্রান্সফরমার, হাই ভোল্টেজ ট্রান্সফরমার। আর এই কর্নারে হচ্ছে এটা ক্যাপাসিটর, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আপনার কুলার ফ্যান। অত জোরে বাতাস হয় না, হালকা বাতাস হয়, যাতে তাপটা নিয়ন্ত্রণে থাকে। এই এটা হচ্ছে আর এটা হচ্ছে তার পাখা, এটাই হচ্ছে পাখা। পাখাটা অত বড় না, আবার ছোট না, মিডিয়াম সাইজের পাখা, যাতে মানে ওভারহিটটা না হয়। ওভারহিট হলেই সমস্যা। আর ওই যে ওইগুলো হচ্ছে আপনার সুইচ, ওই যে সামনে কালো কালো। যাই হোক, ভিতরে তো অত ভালোভাবে দেখানো যায় না। এটা হচ্ছে আপনাদের লজিক বোর্ড। এইটার এই যে আপনার যে বোর্ডের যে প্লাস্টিকের মতো এটা দেখতে নীল কালারের, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এখন আমরা নাটগুলো খুলি। যেহেতু সামনের পার্টটা আলাদা, দুটো নাট আছে, দুটো নাট খুলে দিলে পরে, খুলে দিয়ে সামনে যে দরজা আছে, দরজাটা খুললে পরে আর কি এটা খুলে আসবে। তো দেখতে থাকেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। যদি কোনো কিছু বোঝার সমস্যা হয় কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই যে এই নাটটা খুললে পরে হয়ে যাবে। আর যে কানেক্টরগুলো আছে, কানেক্টরগুলো এখন খুলে দেবো নাট খোলার পরে, তাছাড়া তো সমস্যা হবে।
খুলে দিয়েছি। যাই হোক, এখন এই সামনের পার্টটা দেখেন, এই যে নড়তেছে। যাই হোক, এই যে খুলে গেছে, দেখছেন? এই যে সামনে ঢাকনাটা খুলে দিলে পরে মনে করেন যে এই পাশটা যে ইয়েটা প্যানেলটা খুলে আসবে। এই যে খুলে গেছে, দেখছেন? একদম ইজি। তো এখন কানেক্টর গুলো খুলি। তবে তারগুলো খুলতে খুবই সমস্যা হয়েছে, ছোট জায়গা হাত ঢোকে না। এই দেখেন লজিক বোর্ডটা আর কি, এটার মধ্যেই সব সিস্টেম থাকে। এখানে একটা নাট আছে, নাটটা খুলি। তো যাই হোক, নাটটা খুলছে। এখন এই বোর্ডটা খোলার অনেক চেষ্টা করছি আর কি। এই পাশে দুইটা লকে বাদে নাই। তো যাই হোক, সামনে যে ডিসপ্লে ছিল, ডিসপ্লের কারণে সার্কিটটা খুলতে পারি নাই। তো অনেক চেষ্টা করছি আর কি। এখন আমাদের মূল সমস্যা যেখানে, এই যে রিবনের যে মাথা, এই মাথায় আর কি প্রবলেমটা হয়েছে। তো এখানে একটু সমস্যা হয়েছে, কারণ আমাদের তো মনে করেন যে এক হাতে কাজ করা লাগে, মানে এক হাতে মোবাইল ধরে ভিডিও করি আর এক হাত দিয়ে মনে করেন কাজ করি। তো যে কাজটা আসলে করছি এটা হচ্ছে রিবনের কাজ, এটা দুই হাত দিয়ে করা লাগছে। তো যাই হোক, আমি আপনাদের কাছে দুঃখিত যে আমি ওই রিবনের যে কাজটুকু করেছি ওইটুকু কাজটুকু ভিডিও করতে পারি নাই। তো আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও আমি মনে করেন যে জুম করে আপনাদেরকে রিমার্ক করে দেখাবো, সমস্যা নাই। এই দেখেন কাজ করছি, করার পরে আর কি ভিডিও করছি, একটু ভালো করে ফলো করবেন। এই দেখেন, এই জায়গায় দেখেন রিবনের কাছে দেখেন আঁচড়ের দাগ আছে, দেখেন আমি চাকুর মাথা দিয়ে আলতো করে আঁচড়িয়ে দিয়েছি, দেখেন আঁচড়ের দাগ আছে। ঠিক আছে, ভালো করে ফলো করে দেখেন, আঁচড়ের দাগ আছে। ঠিক আছে, অনেকখানি কেঁচি দিয়ে কেটে ফেলে, ঠিক আছে, আঁচড়িয়ে দিয়েছি। তো যাই হোক, আঁচড়িয়ে দিয়ে পরে আর কি ওটা আর কি গ্লুগান দিয়ে ফিক্সড করে দিয়েছিলাম। তো তারপরে কাজ ওকে হয়ে গেছে, মানে চেক করছি আর কি। ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য আবার খুলছি বিষয়টা। এটাকে আমি আসলে জুম করে আপনাদেরকে দেখাই, জুম করে না দেখলে পরে জিনিসটা বুঝতে পারবেন না। কিছু সময় আছে আসলে সমস্যাই হয়, একা একা কাজ করা যায় না। একা একা কাজ করতে গেলে পরে দেখা যায় যে দুই হাতের যেখানে প্রয়োজন ওখানে আসলে ক্যামেরার স্ট্যান্ড না থাকলে পরে একটু সমস্যাই হয়। তো এখানে আসলে বড় একটা মিস্টেক হয়ে গেছে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত। এই দেখেন রেড মার্ক করে দিয়েছি, দেখেন দেখেন ভালো করে খেয়াল করে দেখেন। এখানে আপনার সামনের সাইডটা একটু আঁচড়িয়ে যে উপরে যে নীল রংটা দেখতেছেন লাইনের পরে, ওইগুলা হালকা করে ঘষে তুলে দিয়েছি। তো যাই হোক, এখন আপনাদের সামনে আবার এই প্যানেলটা আমি ফিট করি। আর তার আগে মনে করেন যে ফিট করার আগে মনে করেন যে ইয়েটা করছি, যে তোর মাথাটা উষার ছিল, এখন চিকন হয়ে গেছে, নড়ে যেতে পারে, ব্যবহারের ধাক্কায় নড়ে যেতে পারে। এখন আমি গ্লুগানটা হিট দেব, গ্লুগানটা হিট দিয়ে ওখানে গ্লু মেরে দেবো, যাতে মনে করেন হাজার চাপাচাপি বা ধাক্কাধাক্কি, যেহেতু পাশে ফ্যান আছে, ফ্যানের বাতাসে যেন রিবনটা নড়ে না যায়। নড়ে গেলে তো আবার কাজ করা বন্ধ করে দেবে। তো আঠা মেরে দিলে পরে জিনিসটা ফিক্সড হয়ে থাকবে, আর নড়াচড়া করবে না, কোনোভাবে কোনো দিকেই নড়বে না। ঠিক আছে,
আর মনে করেন যে পরে হিট হয়ে আসছে। তো যাই হোক, এই তো এখন আমরা এই তো ভালোভাবে আঠা মেরে দেবো, উপর থেকে নিচ পর্যন্ত মনে করেন যে আঠা মেরে দেবো। এই পাশে মনে করেন শুকায় গেলে পরে আবার ওই পাশে মেরে দেবো, যাতে এক পাশে আঠা উঠে গেলে পরে, যেহেতু এটা মনে করেন প্লাস্টিক জাতীয় আঠা, প্লাস্টিক জাতীয় মানে প্লাস্টিক আর কি, সব কিছু প্লাস্টিকই, ভালোভাবে মেরে দেবো। আঠাটা খুব সাবধানের সাথে মারা লাগছে। ঠিক আছে, উপর থেকে মেরে দেবো যাতে উপর থেকে টান দিয়ে নিচে ধরে রাখে। তো মাইক্রো ওভেনের যে কাজটা, আসলে এই কাজটা করার পরে যখন সাকসেস হলাম, খুবই ভালো লাগছে। তার কারণ এই জন্যই ভালো লাগছে যে সামনের যে রিবনটা আর কি, কিপ্যাডটা, এই টাচ প্যানেলটা, এই প্যানেলটা আসলে ঢাকার অধিকাংশ জায়গায় মানে খোঁজাখুঁজি করছি, ঘোরাঘুরি করছি, ঢাকার কোথাও পাই নাই। ঠিক আছে, আপনার ঢাকা পর্যন্ত এটা পাই নাই। তো যাই হোক, যখন নিরাশা চলে আসলাম, চলে আসার পরে মনে করেন যে নিস্তব্ধ মারি গেলাম যে কি করি। পরে চিন্তা করলাম যে এটা তো প্লাস্টিক ঘষা দিলে হয়তো বা কাজ হইতেও পারে, আবার একদম উঠেও যেতে পারে। তো যাই হোক, আল্লাহ ভরসা করে সৃষ্টিকর্তার নাম নিয়ে মনে করেন যে আলতো করে ঘষা শুরু করলাম, আঁচড়িয়ে দিলাম উপর থেকে। ঠিক আছে, ঘষে আঁচড়িয়ে যেটাই বলেন, এই করে ওটা উঠাই দিলাম। দেওয়ার পরে মনে করেন যে বাস এক চান্সের কাজ। আর ওটা যেভাবে লাগাইছি আর খুলি নাই, যেহেতু মনে করেন যে জিনিসটা খুবই সেন্সিটিভ একটা জায়গা। ঠিক আছে, আপনার যত টাকায় হোক, 1,000 হোক, 2,000 হোক, বা 3,000 হোক, বা 500ই হোক, বা যত টাকাই হোক, টাকাটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে জিনিসটা পাওয়া যাচ্ছে না। আর জিনিসটা যেহেতু মনে করেন ড্যামেজ হয়ে গেছে, আবার ভালোভাবে নতুনের মতো কাজ করতেছে, তো আমি ওই জন্য আর নেক্সট টাইম ওই এর মধ্যে থেকে, জ্যাকের মধ্যে থেকে আর বাই করি নাই। তো এর জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। দেখেন, ওই পাশে আঠা শুকিয়ে গেছে, এই পাশেও আঠা মেলে দিছি। ঠিক আছে, আর ওই পাশে যেহেতু শুকায় গেছে, এই পাশে কাঁচা থাকলেও সমস্যা নাই। ঠিক আছে, এই আস্তে আস্তে শুকায় যাবে, ও পাশে যেহেতু টাইনে ধরেছে। ঠিক আছে, তো এখন আমরা জিনিসটা আর কি বডির সাথে ফিটিং করব। চলেন এখন ফিটিং করি। তার আগে দরজাটা খুলে নেব, কারণ দরজাটা লাগিয়ে থাকলে পরে এটা লাগানো যাবে না, যেহেতু দরজাটাও এটাকে মানে সাপোর্ট দেয়, অনেক মানে হেল্প করে আর কি, একে অপর সাথে জড়িত আর যে যেটা আর কি বলা যায়। এই দেখেন লক, এই যে দুইটা লক আছে, লকগুলো যার ভিতরে লেগে যাবে। আর এই পাশ দিয়ে মনে করেন নাট লাগাই দিলে পরে ফিক্সড। এই যে দরজা এখন লাগাই দেবো, দরজা লাগাই দিলে পর দরজার সাপোর্টে মনে করেন যে ও থাকবে, পরে আমি নাটটা লাগাই দেবো ভিতরে আর কি। মানে স্পেশাল করে আর কি ওইভাবে দেখায়নি, যেহেতু মনে করেন যে এক হাতে কাজ করা, তারপরেও শর্ট টাইমে কাজ করা লাগবে, আপনাদেরকে ভিডিও অল্প সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করা লাগবে। কারণ ইলেকট্রনিক্সের কাজে একটু ভিডিওটা লম্বাই হয়ে যে যে কাজগুলা খুবই ক্রিটিক্যাল কাজ, এই কাজগুলা মনে করেন যে করতে গেলে পরে একটু সময় বেশি লাগে। ঠিক আছে, আর বিশেষ করে এই জগতের যতগুলা ভিডিও দেখবেন, আমার চ্যানেলে দেখেন আর বাইরের চ্যানেলে দেখেন, বেশিরভাগই মনে করেন যে একটু সময়টা বেশি লাগে। ঠিক আছে, আর সময়টা বেশি লাগলে পরে মনে করেন যে ভিডিওটার ইন টোটাল মনে করেন A to Z থাকে। তো যাই হোক, যখন লাইন দিছি দেখেন লাইন চলে আসছে। ঠিক আছে, এখন আমরা চেক করব। এই দেখেন চালু হয়ে গেছে, দেখছেন কাজ করতেছে কত সুন্দর। এই যে হিটারও চলতেছে, মনে সরি, ম্যাগনেটনও চলতেছে, ওই পাশে কুলিং ফ্যানও চলতেছে, ধ্যান বাটন সবগুলা কাজ করতেছে একে একে। ঠিক আছে, এই যে এখন আমরা স্টপ চেপে জিরো করবো, এই দেখেন ঘড়ি চলে আসছে, যে বাটনই চাপ দেবো ওই দেখেন কাজ করা শুরু করে দিচ্ছে। ঠিক আছে, এই যে আবার জিরো করে দিলাম। ঠিক আছে, এখন আবার মনে করেন যে
এই যে আবার এটা প্রেস করলে পরে দেন কাউন্টিং হচ্ছে 1, ঠিক আছে, 2, 3, 4। এখন আমরা স্টার্ট দেবো। হ্যাঁ, স্টার্ট দিলে পরে মনে করেন কাজ করা শুরু করতে, আবার 0 করে আবার আবার এই পাশে দেই, দেন স্টার্ট করলে এই দেখেন কাজ করতেছে। এখন প্রত্যেকটা বাটনই কাজ করবে, উপর থেকে নিচ পর্যন্ত সব বাটনই কাজ করবে। 0 করে দেই, এখন অফ করে দেবো, ঠিক আছে। মাঝখানে আপনার কেবলের চিহ্ন আছে, ওটাও কাজ করতেছে। এ পাশে কফির ইয়ে আছে, কফির হিট, মানে কফি কতটুকু হিট লাগবে সেটার ইয়ে আছে, 1 স্টেজ 2 স্টেজ সব কাজ করতেছে। টাইমার, তারপরে ওই যে সেকেন্ডের 30 সেকেন্ড থাকে, 10 সেকেন্ড থাকে, এখানে মাঝখানে একটা অফের বাটন আছে, সেটাও কাজ করতেছে। সব কিছুই এখন কাজ করবে। ইন টোটাল মনে করেন যে যতগুলো বুকটাম আছে সবগুলো কাজ করবে আপনাদের দোয়ায়, ঠিক আছে। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা যদি সাথে থাকে, ভবিষ্যতে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এখন সামনে যে প্যানেলটার নাটগুলো লাগায় দেই। আসলে কাজ তো মনে করেন যে অনেকই পাই। তো যে ভিডিওটা এখন আপলোড দিচ্ছে, এই ভিডিওটা আসলে আপলোড দেয়া গতকালকে দেওয়াটাই উচিত ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে দিতে পারিনি। এখনো মনে করেন যে ঠান্ডা লেগে আছে, অনেক ঠান্ডা লাগছে, ঠিক আছে। নাক আসলে আটকায় আছে, তারপরেও কথা বলতেছি, জানি না কেমন শোনা যাচ্ছে কথাগুলো। তো এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের মানে এই হামজা ইলেকট্রনিক জোনকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি। যারা দেখতেছেন আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভিডিওগুলা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দেখলে পরে কিছু অন্তত পক্ষে শিখতে পারবেন, অল্প কিছু হলেও শিখতে পারবেন, ঠিক আছে। একটা ওয়ার্ড অন্তত পক্ষে হলেও শিখতে পারবেন যদি মনোযোগ দিয়ে কাজগুলো দেখেন, ঠিক আছে। এই যে আমরা এখন সার্কিটের যে নাটগুলো, নাটটা টাইট দিচ্ছি, একটাই নাট আছে, একটাই আর কি এখানে লাগাই দিচ্ছি। দেওয়ার পরে এখন মনে করেন যে আমার যে ইয়ের কভারগুলা, উপরে যে কভারটা আর কি লাগাই দেবো। যেহেতু এখানে এক হাত দিয়ে কাজ করা লাগবে, এটাও খুব কষ্ট হয়েছে আমার। এই এক হাত দিয়ে এত বড় একটা কভার লাগানো খুবই কষ্টসাধ্য বিষয়। তো কষ্ট আর কষ্ট থাকে না যখন আপনাদের ভালোবাসা পাই, আপনাদের সাপোর্ট পাই, তখন আর কষ্ট কষ্ট থাকে না। কষ্ট তখন আনন্দ হয়ে যায়, আনন্দের সাথে কষ্ট মনে করেন যে মিশে যায়, কষ্ট তখন হারায় যায়, আনন্দটা থেকে যায়। তবে আপনাদের ভালোবাসাই যেন সবসময় থাকে, সারা সময় জুড়ে যেন আপনাদের ভালোবাসা থাকে, আপনাদের আশীর্বাদ যেন থাকে। দেখেন এক হাতে কাজ করা খুবই কষ্ট হয়, তারপরেও মনে করেন অনেক চেষ্টা করছি ফিটিং করার, করেওছি, ফিটিংটা হয়েছে। তো যাই হোক, যেখানে প্রথমে নাটটা লাগাই দেবো, প্রথম নাটটা এখানে লাগাই দেবো, দেওয়ার পরে পিছনে আছে 4টা নাট। তো এই নাটটা আগে এক হাত দিয়ে, তো আর যে স্ক্রুড্রাইভারের মাথায় ম্যাগনেট থাকে, তো এটার ম্যাগনেটটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আর কি হাত দিয়েই পয়েন্টের প্যাঁচ দিয়ে আটকায় নেওয়া লাগতেছে নাটগুলো। লেগে গেছে, দেখেন ফুল টাইট হয়ে গেছে। কারণ পিছনে যে নাটগুলা, প্রথমে মাঝখানের নাটটা লাগা দেই,
এই কর্নারে। তো আমি আবারও বলতেছি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন ধৈর্য ধরে। আপনারা যারা নতুন দেখতেছেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অল করে দিবেন, যেন প্রত্যেকটা ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়, যেন আপনারা বুঝতে পারেন যে আমজা ইলেকট্রনিক্স জোনে নতুন ভিডিও আপলোড হয়েছে। যেন সাথে সাথে ভিডিওটা দেখতে পারেন যে কি কাজের উপর ভিডিওটা আপলোড করছি, কি কাজের উপর ভিডিওটা ছাড়ছি। ঠিক আছে, এটাই, তাছাড়া আর কিছু না। আপনারা এই 10-12 দিন সম্ভবত হয়েছে ভিডিওটা আপলোড দিচ্ছি, তো যথেষ্ট পরিমাণে আপনারা সাড়া দিচ্ছেন, যথেষ্ট পরিমাণে সাপোর্ট করতেছেন, ভালোবাসতেছেন। যাই হোক, এখন যে পিছনে যে নাটটা আর কি ওভেনটা উল্টা করে দিছি, উল্টা করে দিয়ে লাগাচ্ছি, যেহেতু এক হাতে কাজ একদম ফ্লোরের সাথে লাগিয়ে গেছে। এই পাশটা দেখেন একদম হা হয়ে আছে। এটা এক হাতের কাজ কি বলেন, আপনারা দেখতেছেন তা আপনারাই তো বলেন, আপনারা একটা রায় দেন। দেখেন অনেক চেষ্টা করছে এক হাত দিয়ে লাগানো, কিন্তু পারি নাই, বাধ্য হয়ে মনে করেন যে মোবাইল যে হাতে, এই হাত দিয়ে ওইটা আর কি সাবট দিয়ে ধরেছি, ধরে তারপরে লাগাইছি। দেখেন কি অবস্থা, এই যে পেঁয়াজ দিয়ে লাগাইছি, দেখেন তাও কস হয়ে গেছে, তাও চলবে, সমস্যা নাই, লাগবে। পেঁয়াজের মধ্যে পড়ে গেলে পরে ঢুকে যাবে, লাগিয়ে গেছে। অনেক কষ্ট হয়েছে এই এটা করার জন্য, তারপরও কষ্ট আর কষ্ট থাকে না, আগেই বলছি। ঠিক আছে, আপনাদের ভালোবাসার জন্য কষ্ট আর কষ্ট মনে হয় না। এই যে ফিটিং হয়ে গেছে, ঠিক আছে, ফিটিং শেষ, সুন্দর দেখাচ্ছে চারপাশ থেকে। আবার করে দেখাই, একটু রাউন্ড দিয়ে দেখেন, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো এই যে অনেক সুন্দর একটা মাইক্রো ওভেন। এখন আমরা লাইন দেই, কারেন্টে কারেন্টে লাইন দিয়ে একটা ফাইনাল চেকিং দিয়ে দেবো এখন আপনাদের সাথে, আবার আপনাদের সঙ্গে নিয়ে। এই যে লাইন চলে আসছে, ঠিক আছে। এখন ঢাকনাটা খুলে ভিতরের সাইডটা একটু ভালোভাবে দেখায় দেই যে কেমন দেখায় আসলে। দেখেন ভিতরে তো লাইট আগেও জ্বলছে, এখনো জ্বলতেছে, দেখায় দিই, তারপর লাইট জ্বলতেছে। দেখেন কত সুন্দর একটা ভিউ ভিতরের। কিন্তু সাবধান আপনারা, যখন এটা কোনো কাজ করার পর এইভাবে দেখতে যাবেন তখন সাবধানে থাকবেন, যেহেতু ভিতরে গরম থাকে, অত্যাধিক গরম থাকে, একটু সাবধানে ভেতরেই করবেন। দরজাটা লাগায় দেই, দরজাটা লাগায় দিয়ে চালু করি একটু। এই যে উপরে কর্নারের এই পাশেরটা, এটাকে কি যেন লেখা আছে, যাই হোক, এটা চাপ দেই, চাপ দিয়ে স্টার্টে ক্লিক করে দিই। স্টার্ট দিয়ে দিছি, এই যে 10 মিনিটের কাউন্টিং চলতেছে। দেখেন ভিতরে চাকাটা কিভাবে ঘুরতেছে, যেহেতু এটা এক সাইড থেকে হিট আসে, তো এটা খাবারটা দেন যেটাই দেন, এটা চারপাশ দিয়ে ঠিক মতো গরম লাগায়। তো আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম। আবারও চেষ্টা করব নতুন ভিডিও নিয়ে আসার জন্য।